তো আমার আরেকটি ব্লগে সবাইকে ওয়েলকাম। গুড মর্নিং। তো সকাল সকাল আমাদের সাথে দেখা করতে কে এসেছে দেখো, তো কতগুলো মাংকি চলে এসছে, সেগুলো এসে যত ফুলের টপ টপ ছিল সব ভাঙচুর করে দিয়েছে। এই যে এই ফুলের ছোট ছোট টপগুলো আছে সেগুলো এসে সব নিচে কতগুলো ফেলে দিল। যাই হোক, এদের অত্যাচারে আমাদের সকালবেলা ঘুম ভেঙে গিয়েছে, তো এখন উঠে গেছি ঘুম থেকে। দেখা যাচ্ছে টুইটির ফ্রেন্ড এসছে, ওরা বাবা 3 নাম্বার ফ্রেন্ড, চামচটা ছেটে নিল বাবা। এই টুইটির ফ্রেন্ড সব খেয়েছে ডোনাটগুলো। টুইটির ফ্রেন্ড এসছে, টুইটির ফ্রেন্ড টুইটির ওদের জন্য তো রেখেছিল ডোনাটটা। হ্যাঁ, ওদের জন্য রেখেছিল, ওদের চামচটা চেটে নিল একটু। গেল সব ভাঙি গেল এ ভাঙলো। গাছ টাছ ভেঙে চেয়ার টিয়ার। বাবা বললো না এখানে মাংকি আছে তোমার ফ্রেন্ড, এটা ওদের ছোট ভাই না? গুড মর্নিং দার্জিলিং। এটা হচ্ছে সকালবেলা, পাহাড়গুলো তাও দেখা যাচ্ছে হোটেলের রুমের ওপর থেকে, খুব সুন্দর লাগছে দেখতে, আর কি সুন্দর রোদ উঠেছে। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। সকালবেলা বাদর এসেছিল, মাংকি এসে যেগুলো সব ফেলে দিয়েছে, এখানে ফেলে দিয়েছে, এই যে এখানে সব ফুলের টবগুলো ফেলে দিয়েছে। এখান থেকে কিন্তু ভিউটা দারুণ লাগছে, পাহাড়গুলো দেখা যাচ্ছে। Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping. এগুলো কি দিচ্ছ? ভেজ পকোড়া। টুটু, তুমি কি খাচ্ছ? টুক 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 করে। হ্যাঁ বাবা, পকোড়া বলে বাবালে। হট মিট রাখা যাচ্ছে। এই ভিউটা না জাস্ট মানে দারুণ দারুণ, এই ভিউটা মানে দারুণ। এখানে খাওয়া ব্রেকফাস্ট তো হয়ে গেছে, আর যে তরমুজটাও এখানে নিয়ে এসেছি খাওয়ার জন্য। এখানে বসে বসে না খেলে কি রোদে ভালো লাগে, আর রোদটা না দারুণ, এখন ওয়েদারটা দারুণ লাগছে, ঠান্ডাও লাগছে না, আর এখানে বসে বসে খাওয়ার আনন্দই আলাদা। যাই হোক, অনেক বেজে গেছে, 9:30 মতো বাজে। এখন একটু যাবো এদিকে ওদিকে। তো আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আগের দিন ভাবলাম যে যাই ঘুরে আসি, বাবা মা আসছিল তাই জন্য আসলাম। মা দেখেনি দার্জিলিং, তার জন্য আমি তো অনেকবার এসেছি দার্জিলিংয়ে, মা বাবা আসলো তাই জন্য আমি পিছন পিছন চলে এসেছি। তো মা আসেনি, মা দার্জিলিংয়ে আসেনি, তাই জন্য মা আসতো, আর আমরা হঠাৎ করে আসলাম, বললাম ঘুরে আসি একদিন দুদিন, এই জন্যই আসা, কোনো প্ল্যানই ছিল না। বাট আমি তো জামা কাপড়ও নিয়ে আসিনি, ভাবছিলাম যে শিলিগুড়ি থেকে কিনবো কিন্তু শিলিগুড়িতে আর ঝোঁকা হয়নি, দেরি হয়ে যাবে, ওইভাবেই চলে এসছি। যাই হোক, আজকে যাবো ঘুরতে একটু। এর আগে দার্জিলিংয়ে এসছি কিন্তু হচ্ছে ঘোরা হয়নি, এই এসছি একদিন থাকছি চলে গিয়েছি। অমিত, আমি, মাম্পি, মা, মানে আমার অমিতের মা, সবাই মিলে এসেছিলাম। আমরা অনেকবার এসেছি, আমরা 2বার এসেছি, 2বার এ দিয়ে 3বার, কিন্তু ঘোরা হয়নি দার্জিলিংয়ে, এবারই প্রথম ঘুরবো, দারুণ লাগছে।
ফার্স্ট হচ্ছে বুদ্ধ মন্দিরে এসে আজকে হচ্ছে 7 জায়গায় নিয়ে যাবো, 7 জায়গায় যাবো, 7টা প্লেসে নিয়ে যাবো। চলো আজকে স্কুল বন্ধ। হ্যাঁ আজকে স্কুল তো বন্ধ, জু ও আজকে জু বন্ধ। 7টা জায়গায় 7 পয়েন্ট 7টা পয়েন্টে নিয়ে যাবে। তো এর আগে আমরা অনেকবার দার্জিলিংয়ে এসেছি কিন্তু ঘোরা হয়নি না, ওই ঘোরা হয়নি, বাতাসি ঘুরেছে। বাতাসিতে গেছিলাম। তো এবারে যে বাবা মার সাথে এসেছি তাই জন্য ঘোরা হচ্ছে আর কি। তো ভালো, বুদ্ধ মন্দিরটা খুব সুন্দর। আর আমরা প্রথমে বুদ্ধ মন্দিরে, তারপর আর কি বা দেখাবে। তো রক গার্ডেনও যাইনি কোনোদিন, এবার রক গার্ডেনও যাবো। যাচ্ছে হচ্ছে রক গার্ডেন। তো রক গার্ডেনে কিন্তু আমার এবারও প্রথম। অনেকবার দার্জিলিং আসলেও অনেক নাম শুনেছি, বাট আসা কখনো হয়নি। যাই হোক এবার আসলাম। তো এখানে রাস্তাগুলো কেমন গোল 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 করে ঘুরে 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 পাহাড় কেটে কেটে মনে হয় উপরে গেছে, আর সেই উপর থেকে ঝর্ণার জল আসছে। তো বেশ ভালো। এই যে টুইটি এখানে খুব মজা পেয়েছে, আনন্দ পেয়েছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলতে। ওই উঁচুতে ঝর্ণাটা শুরু হয়েছে, এইখানে চলে বাচ্চা। টুইটি কিন্তু এখন খুব এক্সাইটেড এই যে এগুলো ড্রেস পরার জন্য। অনেক কি যে আনন্দ ওর লাইফে, ফার্স্ট টাইম এরকম ড্রেস পরে ফটো তোলা। আমি তো আগে অনেক তুলেছি, আর ও আমাকে পরাবেই, আর আমি কিছুতেই পরবো না। যাই হোক ও পরলো, পরে প্রচুর ফটো তুললো, আর খুব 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 খুশি ড্রেসগুলো পরে। আমারও মনে পড়ে গেল ছোটোবেলার কথা। কোথায় যাবি? এখান থেকে সবাই উঠছে। এখান থেকে উঠতে পারবি না তুই। এরকম একটা হাতির পাশে না আমারও ছোটোবেলার ফটো ছিল, তাই জন্য টুইটিকেও হাতির পাশে দাঁড় করিয়ে একটা ফটো তুললাম। তো হাতির থেকে আসার সময় পড়ে গিয়েছে বেচারি। পড়ে গেছে। খাচ্ছি মোমোটা, সেই দারুণ খেতে মোমোটা। যখন অনেকবার দার্জিলিং এসেছি তখন কিন্তু এই আই লাভ দার্জিলিং লেখাটা ছিল না, এটা অনেক পরে লেখা হয়েছে। তো এবার গিয়ে দেখলাম যে বাতাসিয়া লোপে আছে, এমনকি অনেক জায়গায় আছে, শুধু এখানে না আরেক জায়গায়ও দেখলাম আই লাভ দার্জিলিং লেখাটা আছে। তো এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, গ্রিনি গ্রিনি, দারুণ। এর আগেও আমি এসেছিলাম দুবার, এবারও আসলাম, খুব ভালো লাগলো। এখানে সেই লেখা আছে আই লাভ দার্জিলিং, বাতাসিয়া লোক না কিসে। এইখানে সেই বিখ্যাত লেখা দার্জিলিং, আই লাভ দার্জিলিং। এর পিছনে এর ফুল গাছগুলো খুব সুন্দর সুন্দর। তারা গাঁদা ফুল, জিয়ে কালার, পার্পল কালারের তারা গাঁদা ফুল। তুমি কি কাশ্মীরি গাল সেজেছো নাকি? ওলে বাবালে, এখানে আসো, এখানে আসো। ওলে বাবালে, ওলে বাবালে, কি সাজছো? ওলে বাবালে, কেমন লাগছে বলো দার্জিলিং এ? ড্রেসটা পরে কেমন লাগছে তোমার? ভালো। কি পরছো তা? গলার মধ্যে কি বলো বলো মালা? ওরে বাবা, মাথার মধ্যে একটা তো কাশ। এখন টুইটি ড্রেস পরার পর আমাকে ড্রেস পরানোর জন্য পাগল হয়ে গিয়েছে, আর আমি ড্রেস পরবই না এগুলো। তো তখন জোর করে মাকে নিয়ে গেছে, এই যে মাকে নিয়ে যে ড্রেস পরিয়েছে। মা তো পরবেই না, হয়তো মাকে নিয়ে যে, আমাকে পারেনি, মাকে নিয়ে যে ড্রেস পরিয়েছে। তো দুজন মিলে এখন ফটো টটো তুলছে। তো এখন খুব খুশি, কাউকে একটা পরাতে পেরেছে। তখন থেকে বলছে মা পরো, মা পরো। আমি পরিনি, যে দিদানকে পরিয়েছে।
আমি চলে এসেছি হচ্ছে রোপওয়েতে, আর যেটাতে চড়তে আমার মানে বিশাল ভয় লাগে, আর টুইটির এক ফোঁটাও ভয় লাগে না। তো টুইটি আমাকে সাহস দিচ্ছে, চলো চলো কিচ্ছু হবে না। আর আমার না রোপওয়েতে খুব ভয় লাগে, এখন থেকে না, আগের থেকে, এই ছোটোবেলা থেকে ভয় লাগে, তো এখনও ভয়ই লাগে। যাই হোক, সাহস করে তাও যাচ্ছি, তারপর দেখো কি হচ্ছে। আমি বসবো তোমার কাছে। গ্যাস হয়ে যাবে তো। পাপা সামনে বসে গেছে, তো খুব সাহস আর ভয়টাও লাগছে। আর এর আগে অনেকটা উঠেছে, ওগুলো ঢাকা ছিল, এগুলো একটু একটু তাও খোলা আছে উপরে। ছোট দেখে আস্তে আস্তে যাচ্ছে। আস্তে হলো এবার আর এবার তো শেষ। শেষ ওইটুকুই শুধু ওইটুকু দিয়ে যায়। আমাকে ধরতে হচ্ছে না, বাবাকে আমি হাইওয়ে হয়ে হয়ে কোনো ভয় লাগছে না, একজনের ভয় লাগছে এখানে। তোলো তোলো আর তোর বোনকে তোলো। এর কোনো ভয় লাগছে না। দুদিকে জানলা খোলা। বেটি অর্পিতা জোয়ারদার ভয় কাবু হয়ে গেছে, তার মেয়ে তাকে সান্ত্বনা দিচ্ছে যে ভয় নেই, কিন্তু তবু সে ভয় পাচ্ছে, আমাকে জড়িয়ে ধরিয়ে রেখে আছে। পিছনে হচ্ছে নর্থ পয়েন্ট স্কুল, রোপওয়ের পিছনে, যে পিছনে নর্থ পয়েন্ট স্কুল। স্কুলটা কি সুন্দর, দারুণ দেখতে স্কুলটা, সেই সুন্দর স্কুল। স্কুলটা দেখেই তো স্কুলে মানে ভর্তি করতে ইচ্ছা হচ্ছে, এত সুন্দর স্কুল, দারুণ স্কুল। যেমন দেখতে সুন্দর তেমন না পড়াশোনা সুন্দর, কি সুন্দর। আজকে সেকেন্ড দিন আবার চলে এসেছি মাল রোডে। তো এখন যাচ্ছি একটু রাত্রিবেলা ঘুরে টুরে এসে, রাত্রি হয়ে গেছে, এখন যাচ্ছি ওখানে কেনাকাটি করব কিছু। এর আগের দিন শুধু দেখে এসেছিলাম, বেশি কিছু কেনাকাটি করা হয়নি। তো কোন কোন সোয়েটারের দোকান ভালো টালো সব দেখে নিয়েছি। তো আজকে যাব, গিয়ে জ্যাকেট সোয়েটার কী কী আছে সব দেখবো, কিনবো। তো চলো এখন আমাদের সাথে মাল রোডে। তো এখানে দেখো প্রচুর, তো এখানে মাল রোডের এখান দিয়ে প্রচুর মোমোর দোকান বসেছে কিন্তু। তো আমি মোমো খাবার জন্যই স্পেশালি আসলাম, যে মোমো খাবো দার্জিলিংয়ের মোমো। তো পরে মোমো খাবো। তো এখন যাচ্ছি দোকানে। তো এখন চলে এসেছি কোটের দোকানে ফার্স্টে। তো লং কোটগুলো এই শপে খুব ভালো ছিল, লং কোটই বেশি ছিল, সোয়েটার সবই লং কোট। তো সোয়েটার লং কোটগুলো বেশ সুন্দর ছিল। তো এখানেও নিয়েছি, আরেকটা শপে পরে দার্জিলিংয়ে আসলে কোট টোট এগুলো তো নিতেই হবে, তাই জন্যই দেখছি। আর বেশ ভালোই ছিল কোটগুলো। এটা একটা না হলো, এই কালারটা তো খুবই সুন্দর, দারুণ কালার। এখানে হবে না, সেম ही है, कलर डिफरेंट है ना। डिजाइन सेम ही है। কি দাদা, আপনার দোকানের নাম কি? কাশিরাম। কাশিরাম। তো আমরা প্রচুর সোয়েটার টোয়েটার কিনে নিলাম সবার জন্য। তো সব কেনা টেনা কমপ্লিট, অনেকগুলো সোয়েটার কেনা হয়েছে, অনেক কিছু কেনা হয়েছে লাস্টে। তারপর মোমোর দোকানে আসলাম, কিন্তু মোমোর দোকানে মোমোগুলো এত বাজে ছিল। আর আগের দিন খেয়েছিলাম মোমোটা খুব ভালো ছিল, আর এই মোমোটা এত জঘন্য ছিল কি বলবো, আর খেতেই পারিনি। অমিত তো খাইনি, আমিও ফেলে দিয়েছি। এই যে দার্জিলিং এ এসে শুভরাদির সাথে দেখা হয়েছে। লজ্জা কি আছে, পার্থদা শুভরাদির সাথে হঠাৎ করে দেখা হয়ে গেছে। আমি ওখানেও দাঁড়িয়ে খাচ্ছে, আমিও তাকিয়েছি, ও টুনিয়ার সবাই প্যাকটা হয়ে আছে না, ওটাই তো। এখানে প্রচুর রকমের চা, চকলেট, মানে সব রকমের জিনিস আছে। ওপরে রেস্টুরেন্ট আছে, আর নিচে বিভিন্ন টাইপের চা আছে। আমাদের হট চকলেট হচ্ছে, আজকে আমি হট চকলেট খাবো।
আনন্দের সীমা নেই আর ঠান্ডার এখানে সীমা নেই, এত ঠান্ডা বাপরে বাপ। নাক দিয়ে জল বাড়াচ্ছে, মুখ দিয়ে জল বাড়াচ্ছে, তাও নাচ করছে। আমাদের হট চকলেট টিং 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 টিং। তো ফাইনালি এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলে নিয়েছি। ভাবি ওই ফটোটা ভালো ওঠেনি, তো এখান থেকে এখন কুকিজ কিনবো। তো ফটোটা ভালো ওঠেনি, আবার দেখি যা যা ভিড় করে ফটো তোলা ছিল কুকিজ। তো আরেকটা তো কুকিজ দেখলাম আমি। তো এখানে এখন আমি প্রচুর রকমের কুকিজ, কেক, পেস্ট্রি, এই যে বড় কেক, ছোট কেক, চকলেট কেক, ফ্রুট কেক সব কিনে নিয়েছি। তো অনেক বেশি কিনে নিয়েছিলাম, এগুলো আমার জন্য কিনছি, আবার মায়ের জন্য সব কিনে নিয়েছি এতগুলো করে। তো আমি ভেবেছিলাম যে ভালোই হবে, বাট বাড়িতে এসে দেখি এত বাজে, এত জঘন্য, বলে ফালতু টাকাগুলো নষ্ট ছাড়া আর কিচ্ছু না। বিশেষ করে যেগুলো ক্রিম আইটেম, ভিতরের দিকে ক্রিম আছে, যেমন ক্রিম রোল, তারপর আরও কী সব বার্ন আছে যার ভিতরে ক্রিম ট্রিম আছে, একদম পুরো টক হয়ে গেছে। শেষে সব মানে ফেলে দিতে লাগলো। কুকিজগুলো ভালো ছিল, কেকগুলো মোটামুটি ছিল। আমার সেকেন্ড দিনের ডিনার এখন করতে এসেছি। হোটেল মহাকালের আজকে মাটন থালি অর্ডার দেওয়া হয়েছিল। মাটন থালি না, আলাদা মাটনের প্লেট, এত ভালো ছিল। আর দেশি চিকেনটা তো খুবই ভালো। তো দার্জিলিংয়ে গেলে সবাই অবশ্যই যেতে পারে। অনেক শপিং করে নিয়েছি আজকে, প্রচুর শপিং হয়ে গেছে। তার মধ্যে টুইটি বেশি শপিং করেছে। কি শপিং করেছে দেখাও। এগুলো এখন সব আমি প্যাকিং করে এখন সব ঢুকিয়ে দিব। ওরে এগুলো রাখো, এটা রাখো, এটা রাখো, এটা ঢুকাও। এগুলো টুইঙ্কেলের গুলো ঢুকিয়ে রাখো। আরে বাবা, এটা টুইঙ্কেলের। একটা এখানে মাফলারগুলো না সুন্দর সুন্দর পাওয়া যায়, এটা খুব সুন্দর। এই যে ইয়ের মাফলারটা দারুণ দেখতে, এটা পরে দেখলাম, টুইটির কেনা হয়ে গেছিলো, এটা খুবই সুন্দর দেখতে। এটা আমার অমিতের দুইজনের। ওরে বাবা, এদিকে বাবলস, ও তোমার এটা। আচ্ছা, আর কি নিছো? ওরে বাবা, টিটি বিয়ার, ভালোই আছে কালারটা, কিন্তু এটা তো তুমি তোমার নোংরা করতে 1 সেকেন্ডও লাগবে না। ওরে বাবা, এটা কি? হাট, এটা কি কিন্ডার জয়ের মনে হয়, তাই না? হেডফোন। ওরে বাবা, এগুলো কি নিয়েছিস? এত কিছু! ওরে বাবা, দূরবীনটার মধ্যে আছে। দূরবীনের প্যাকেট কোথায়? ওরে বাবা, দূরবীনটা প্যাকেটের মধ্যে রাখতে হবে। দেখি, আবার কুরকুরে টুরকুরের মধ্যে কেন ঢুকিয়েছিস? ফ্যান। এটা কি? ওটা আবার কি কিনেছিস? ওরে বাবা, এগুলা কে কিনে দিয়েছে এগুলো সব তোকে? দাদাই কিনে দিয়েছে তো, না দিদান? ঠিক করে বল। দাদাই তো, তাহলে মানলি তো এখন? কে কিনে? তুই কি দাদার কাছ থেকে চেয়েছিস? কেন চেয়েছিস তুই দাদার কাছ থেকে? নকশা দিব তাদের, দাদাকে মারিস? এখন মারা অফ করে দিয়েছিস? ও জিনিস দিয়েছে তার জন্য মারা অফ। তারপর যদি গঙ্গারামপুরে গেলে মারিস তখন? ওটা একটা ব্যাপার। ও এগুলো সব নিয়েছিলাম আসছিস। জ্যোৎস্না খাতুনের। আর বের করিস না, এটা পাপার ঢুকে রাখ। বিল টিল তো আছে, এটা পাপার সোয়েটার, সরি জ্যাকেট না, লং কোট, সরি। এটা আচ্ছা আমার লং কোট, এটা খুব সুন্দর দেখতে। কি উল বললো একটা, স্কটিশ নাকি? স্কটিশ উল নাকি, খুব সুন্দর দেখতে হয়েছে লং জ্যাকেট আমার এটা। আমি তো এটাই নিতে বলেছিলাম, আরেকটা জ্যাকেট। এটা কে দিয়েছে তোকে? দিদান। আমি যেটা নিতে বললাম তখন নিদি না কেন? ওরে বাবা, জ্যাকেট ঠিক আছে। হ্যাঁ, এটা তো জোর জবরদস্তি কিনে। এটা কি? ও মাফলার কিনেছিস? ও সামনে শলের মতো, বাহ ভালো লাগছে তো দেখতে এটা রে।
সেই সুন্দর, এটা খুব সুন্দর দেখতে হয়েছে তোরে। এটা কে কিনে দিয়েছে? দাদাই। দাদাই? না দাদাই না, দিদান দিদান। দিদান কিনে দিয়েছে এটা? পঞ্চু? সুন্দর দেখতে পঞ্চুটা, দাও। দারুণ দেখতে পঞ্চুটা হয়েছে। এবার আমি দুটাই একসাথে বলবো। ঠিক আছে, টাটা, গুড নাইট। টাটা। তো পরের দিন সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপর আমরা রওনা দিয়ে দেবো। আজকে আমরা বাড়িতে চলে আসবো। তো এখন আমরা দার্জিলিং থেকে বেরিয়ে যাব। তো টাটা দার্জিলিং। তো খুব ভালো লাগলো, 3 দিন বেশ ভালো কাটলো। তো আজকে আমরা শিলিগুড়ি যাব, শিলিগুড়ি থেকে গঙ্গারামপুর ফিরে যাব। তো এখন পৌঁছে গিয়েছি শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে ঢুকে প্রচণ্ড খিদা পেয়েছে, অলমোস্ট 2টা 2:30 বেজে গিয়েছে। তো এখন আমি এখানে অর্ডার দিয়েছি, আমিনিয়াতে চলে এসেছি। আর আমিনিয়াতে এখন অর্ডার দিয়েছি একটা জাম্বো সাইজের বিরিয়ানি আর একটা চিকেন চাপ। তো এটা খেতে আমাদের অবস্থা শেষ হয়ে যাবে। যাই হোক, 2টো অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়ার পর খাওয়া দাওয়া করার পর এখন আমরা চলে এসেছি সিটি সেন্টারে। মাঝখানে গিয়েছিলাম হংকং মার্কেটে। তো এইসব করতেই বিকাল হয়ে গেছে, কারণ শিলিগুড়িতে বা কলকাতায় যেখানে যাওয়া যায় এক জায়গা থেকে এক জায়গায় যেতেই টাইম চলে যায়। যাই হোক, এখন শপার স্টপে যাবো। শপার স্টপে গিয়ে আমার কিছু জিনিস নেওয়ার আছে কোনো রকমে। মানে এগুলো দেখে মনে হচ্ছে আস্তে আস্তে না, এখন দৌড়াচ্ছি, পুরো দৌড়াচ্ছি, দৌড়ের উপর আছি। দৌড়তে দৌড়তে যা যা পারছি, যে দুইটি সোয়েটার নিয়ে চলে এসেছে। আর কিছুতেই আমি নেবো না, কারণ অলরেডি নেওয়া হয়ে গেছে। আর এগুলো তো খেলতেই হবে, মানে এগুলো খেলার জন্য আমার মাথা শেষ করে দিল। তো আমি অমিত ভিতরেই আছে, আমি বাইরে ওকে নিয়ে চলে এসেছি। এসে এই যে এখানে উঠলো, ওই জাম্পিংয়ে উঠলো, উঠে টুঠে খেলাধুলা করে নিল। তো ভাবলাম খেলে তুলে নিই, যখন বাড়ি চলে যাবে তখন এই যে বাড়িটারই চলে আসবো। এখন গঙ্গারামপুরে চলে যাবো। টাটা, বাই বাই। আমার